If you are watching this video, then I can assume 3 things about you. Number 1, আপনার কাছে ডেফিনেটলি একটা স্মার্টফোন আছে যার মধ্যে আপনি ভিডিওটা দেখতেছেন। 2, আপনার বাসায় ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন, আর না হলে আপনার ফোনে 4G ইন্টারনেট প্যাকেজ আছে। নাম্বার 3, আপনি ইংলিশ আর বাংলা পড়তে পারেন। অ্যান্ড এইসব জিনিস আজকাল জীবনে অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু বেঁচে থাকার জন্য এইসব জিনিস ইম্পর্টেন্ট না। তো আপনি যদি এইসব জিনিসে টাকা খরচ করতে পারেন, তাহলে আমি এটাও অ্যাজিউম করতে পারি আপনার খাবারের জন্য চাল আছে, পড়ার জন্য কাপড় আছে, এবং আপনার মাথার উপর নিজের না হলে ভাড়ার অ্যাটলিস্ট একটা বাসা আছে। তো আপনার জন্য এতটা কষ্ট হবে না। কিন্তু আল্লাহ না করুন, কালকে যদি আপনার বাসা ভূমিকম্পে ধসে পড়ে, তাহলে কি করবেন? One of the most powerful earthquakes to hit the region in a century. Before dawn and collapsed buildings while people were asleep. It was so powerful that we are looking now at these. He's now in hospital, her brothers, sisters, both parents, all killed. And also, this video is not a donation video, but if you get a chance, then go for it. কারণ আপনি তাদের উপকার করতেছেন, আল্লাহ আপনার উপকার করবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলবো, ভূমিকম্প একটা প্রাকৃতিক জিনিস, যে কোনো সময়ই হতে পারে। আজকে ওদের দেশে হয়েছে, কালকে আমাদের দেশেও হতে পারে। তো সব সময় আমি এই কথাটাই বলে রাখি, টু বি প্রিপেয়ার্ড, কারণ কোন সময় বিপদ আসে কেউ জানে না।